একদিন অরণ্যের গভীরে বিশাল আনন্দের ডাক উঠল। আজ বনের রাজা বাঘের জন্মদিন। গোধূলির সোনালি আলো গাছের পাতায় ঝিকমিক করছে। শালবনের হাওয়ায় কাঁপছে ফুলের গন্ধ। বাঘের জন্য এই দিনটা বিশেষ। শুধু যে সে ভয়ঙ্কর শিকারী তাই নয়, বনের সব পশু পাখির কাছে সে এক ন্যায়বান রক্ষকও। তাই সবাই ঠিক করলো বাঘের জন্মদিনে হবে মহা উৎসব। ভোর থেকেই ব্যস্ততা শুরু। কাকেরা ডাকাডাকি করে সবাইকে খবর জানালো, এসো এসো, আজ বনের উৎসব। টিয়ে পাখিরা রঙিন ফুল দিয়ে মালা গাঁথল। কাঠবিড়ালিরা ছোট ছোট বাদাম ও ফল জড়ো করল। হাতিরা গাছের ডাল ভেঙে জায়গা পরিষ্কার করল, যেন বড় নাচের মঞ্চ তৈরি হয়। নদীর ধারে ময়ূর পেখম মেলে নাচের রিহার্সাল শুরু করলো। তার নীল সবুজ রঙে যেন আকাশ মাটিতে নেমে এলো। দুপুরের রোদ নরম হতেই মধু মাখা হাওয়া বইতে লাগলো। হরিণেরা কচি ঘাসের গন্ধে ভরা পত্রমঞ্চে লাফিয়ে লাফিয়ে এলো। বানরেরা লতাপাতা দিয়ে ছোট ছোট পতাকা বানিয়ে গাছের ডালে ঝুলিয়ে দিল। শিয়াল তার মিষ্টি গলায় ঢাকের তালে তালে গাইতে লাগলো, আজ বনের রাজা বাঘের জয়। কচ্ছপ ধীরে ধীরে এসে নিজের বাঁশির সুরে মিষ্টি সঙ্গীত বাজালো। হঠাৎ চারদিক নিস্তব্ধ। গহীন জঙ্গল কেঁপে উঠল গর্জনে। বনের রাজা বাঘ এসে পৌঁছেছে। তার চোখে গর্বের ঝিলিক, কিন্তু মুখে স্নিগ্ধ হাসি। মাথায় টিয়ে পাখিরা ফুলের মুকুট তুলে দিল। হাতিরা শিঙা বাজিয়ে তাকে অভ্যর্থনা করল। ময়ূর পেখম মেলে ঘুরতে ঘুরতে নাচ শুরু করল। তার চারদিকে হরিণেরা লাফাতে লাগলো। বানরেরা ঢোল পেটালো, কাকেরা তাল মেলালো। পাখিদের গানে বন যেন রূপকথার রাজপ্রাসাদ। বাঘ গম্ভীর কণ্ঠে বলল, তোমাদের ভালোবাসাই আমার সবচেয়ে বড় উপহার। এই বন তোমাদের সবার। আমরা একসঙ্গে থাকলেই এই অরণ্যের রূপ অমলিন থাকবে। তার কথায় সবার বুক গর্বে ভরে গেল। রাত নামল ঝিকমিক তারা নিয়ে। আগুন জ্বলা পোকাদের আলোয় বন রূপ নিল রূপকথার মেলায়। মধু, ফল আর বাদামের ভোজে মেতে উঠল সবাই। বাঘ সবার দিকে তাকিয়ে অনুভব করল, এটাই প্রকৃত রাজত্ব, যেখানে ভালোবাসা আর ঐক্যের নাচে সব প্রাণ একসাথে আনন্দ করে। এইভাবেই বনের রাজা বাঘের জন্মদিনের উৎসব শেষ হলো। কিন্তু সেই আনন্দের সুর থেকে গেল পাতার ফাঁকে ফাঁকে, যেন প্রতিদিনই বনে উৎসবের গন্ধ ছড়িয়ে থাকে।